মালয়েশিয়ায় নতুন যারা কনস্ট্রাকশন বিষয়ে আসতে চান, দেখেন রে ভাই, দেখেন কত পরিশ্রম করে হ্যাক মাইরা কংক্রিট ভাঙতাছে। যারা আসতে চান তারা একটু হিসাব করে আসবেন, যারা পরিশ্রমী তারাই কনস্ট্রাকশন বিষয়ে আসবেন। আর যারা পরিশ্রম করতে পারেন না, বেশি হার্ড কাজ করতে পারেন না, রোদ্রে থাকতে পারেন না, তাদের জন্য কনস্ট্রাকশন বিষয় না আসাই উচিত। তারা দেখা গেছে অনেক কষ্টের কাজ করতে পারেন না, কোনোদিন কাজ করেন নাই, কোনো ভারী কাজ করেন নাই, তারা তারা কনস্ট্রাকশন বিষয়ে আইসেন না, তারা ফ্যাক্টরি বা সার্ভিস সেক্টরের বিষয়ে আসেন, ভালো হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে কলিং বিষয়, যারা নতুন আসতে চাচ্ছেন কনস্ট্রাকশন কাজের উপরে, আপনারা যারা আসতে চাচ্ছেন তাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো মালয়েশিয়ায় আসলে আপনার কনস্ট্রাকশনে কি কাজ করতে হবে, বেতন কত, ওভারটাইম কত ঘন্টা পাবেন, কাজের ধরন কি, কিভাবে কাজ করতে হবে, কতটুকু পরিশ্রম, সব কিছুই এই ভিডিওতে উল্লেখ থাকবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ধারণা পাবেন মালয়েশিয়া আসলে আপনাকে কনস্ট্রাকশন বিষয় কি কি কাজ করতে হবে। এটা হচ্ছে আপনার এলআরটি সাইট, যেটাকে বলে বাংলাদেশে এমআরটি নতুন ঢাকা হইতেছে, সেটা অবশ্যই জানেন আপনারা। এমআরটি নতুন হচ্ছে, ওইটার মতোই এটা হচ্ছে, এখানে মাটির উপরে পিলার হয়েছে, পিলারের উপরে রেল লাইন হবে, তারা মাটির ভিতরে নামতেছে, ওইখানে নেমে হ্যাক মেরে কংক্রিট ভেঙে তারপরে যে এক্সকেভেটর দেখতেছেন এটা দিয়ে উঠাইব। কনস্ট্রাকশন বিষয়ে অনেক পরিশ্রম আছে, আবার টাকা ইনকামও কিছুটা বেশি আছে। আপনার হইতেছে পরিশ্রম করতে পারলে কনস্ট্রাকশন বিষয়ে আসবেন, যারা টাকা বেশি কামাইতে চান তারা কনস্ট্রাকশন বিষয়ে আসতে পারেন, কিন্তু আপনাকে হার্ড পরিশ্রমী হতে হবে। আপনার কাজের অনেক পরিশ্রম, রোদ্রের মধ্যে কাজ করতে হবে, তারপরে হচ্ছে সেফটি বেল্ট, অনেক কিছু ইকুইপমেন্ট আছে, হেলমেট, তারপর হচ্ছে জুতা, সেফটি শু, এগুলা পরে আপনাকে কাজ করতে হবে কনস্ট্রাকশনের মধ্যে। বিশেষ করে হইতেছে আপনার রোদ, কাজ যেমন তেমন, রোদ সহ্য করা, গরম সহ্য করা, এটাই হলো বড় একটা বিষয়। এই যে দেখেন, ওনারা প্রস্তুতি নিয়ে নামতেছে এটার ভিতরে। কি পরিশ্রম, কি পরিশ্রম করতে হয় কনস্ট্রাকশন বিষয়ে আসলে। ওই যে দেখেন এক মাইরা কংক্রিট ভাঙতেছে, আপনাদেরকে দেখাই। দেখছেন কত কষ্ট করে ভাঙতে হয়, দেখছেন। কলিং বিষয় যদি কনস্ট্রাকশনে আসেন, আপনি বেতন কত টাকা পাবেন? প্রথমত বেসিক হচ্ছে 1500 রিঙ্গিত, আর হচ্ছে ওভার টাইম পাবেন 1.5 গুণ, রবিবার পাবেন হচ্ছে 2 গুণ, পাবলিক হলিডে পাবেন 3 গুণ। এখন আপনার 8 ঘন্টা হচ্ছে বেসিক, আপনি যদি বেসিক ডিউটি করেন 8 ঘন্টায় পাবেন হচ্ছে 57 রিঙ্গিত, 1500 রিঙ্গিত। আপনি 26 দিনে হয় বেসিক, এক মাসে 26 দিনে হয় বেসিক, আপনার 26 দিন ভাগ করলে পাবেন 57 রিঙ্গিত। এখন 57 রিঙ্গিত একদিন, একদিন 8 ঘন্টা, 8 ঘন্টা যদি আপনি ভাগ করেন, দেখা গেছে প্রতি ঘন্টা পাবেন 7 রিঙ্গিত, 7 রিঙ্গিত 20 পয়সার মতো আর কি। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এটা হচ্ছে বেসিক ডিউটি। তারপর হচ্ছে যতটুক আপনি করবেন সেটা হইতেছে ওভার টাইম হিসেবে গণনা করা হবে। এখন হইতেছে আপনি 5টার পরে যদি আপনি যে কয় ঘন্টা কাজ করেন, যেমন আপনি 3 ঘন্টা কাজ করলেন, তাহলে 3 ঘন্টা ওভার টাইম পাবেন আপনি। ওভার টাইম ঘন্টা হইতেছে 10 রিঙ্গিত 80 পয়সা বা 82 পয়সা, এরকম 10 রিঙ্গিত 82 পয়সা আপনার ওভার টাইম। এটি যদি আপনি ডিউটি করেন, পাবলিক হলিডে হইতেছে একদিন হইতেছে 3 গুণ, আপনার বেসিকের 3 গুণ, 57 টাকা 3টা গুণন করলে আপনার হয় হইতেছে 173 রিঙ্গিত হইতেছে আপনার 8 ঘন্টা। এটা হইতেছে হলিডে। আর হলিডেতে যদি ওভার টাইম থাকে, যদি আপনার কোম্পানি ভালো হয়, ওভার টাইম থাকলে তো আরো প্লাস পয়েন্ট, তাহলে আপনি আরো ওভার টাইমে 3 গুণ পাবেন। যেমন 1 ঘন্টা ওভার টাইম করলে হলিডেতে আপনি দেখা গেছে যে প্রতি ঘন্টা পাবেন হইতেছে 20 রিঙ্গিতের উপরে। আর রবিবার যদি আপনি হইতেছে ডাবল, রবিবার যদি কাজ করেন, মাসে 30 দিন যদি কাজ করেন, তাহলে আপনি সর্বনিম্ন 1500 বেসিক রিঙ্গিত যারা পায়,
ওই অনুসারে 3500, 3300, 3000-3000-এর নিচে পাবেন না কনস্ট্রাকশনে। আর যদি কিছু কিছু কোম্পানি আছেন খারাপ, ওভারটাইম দিতে চায় না, বা সাব কন্ট্রাক্ট, মানে কিছু কিছু আছে যে এজেন্টের লোক কন্ট্রাক্ট দেয়, ছাপে দেয়। ছাপে দিলে দেখা গেছে তারা মানে মেন কোম্পানিতে যদি আসতে পারেন, যেমন আমরা আসছি, কোম্পানির নাম হইতেছে মুডাজায়া। ওয়েল্ডিং এর, এক্সকেভেটরের যদি অভিজ্ঞতা থাকে, যদি আপনি এক্সকেভেটরের লাইসেন্স নিয়ে আসতে পারেন, ইন্টারন্যাশনাল লাইসেন্স, তাহলে দেখা গেছে তো আপনার বেসিক আপনার বাড়ায় দিবে। কলিং বিশাল লোক হইলেও দেখা গেছে যে বসে আপনার বেসিক বাড়ায় দিবে। সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করব। আর হইতেছে আপনার ভাষাগত দক্ষতা। ভাষাগত দক্ষতা যদি আপনি ভালো পারেন, ভাষা অতি দ্রুত শিখতে পারেন, তাহলে দেখা গেছে যে আপনার যে সাইটে আসলেন সেই সাইটের যত কর্মী আছে আপনি দেখাশোনা করতে পারবেন, তাদেরকে দিয়ে কাজ করাইতে পারবেন। আপনাকে মোটামুটি এই দেশের ভাষায় বলে কি কপালা, যা বাংলাদেশে টিম লিডার, এরকম টিম লিডার যদি হতে পারেন, তাহলে আপনার কাজ শুধু দেখাই দিবেন, বেতনও ভালো আছে, ওভারটাইমও পাবেন। এই হচ্ছে মালয়েশিয়ায় কলিং বিষয়ে যারা কনস্ট্রাকশনে আসবেন, এই হচ্ছে মূলত তথ্য। মোটামুটি খারাপ না, ভালো আছে কনস্ট্রাকশনে আসলে। পরিশ্রম বেশি, রোদ্রে কাজ করতে হবে। যারা পরিশ্রমী না তারা কখনো কলিং বিষয়ে কনস্ট্রাকশন বিষয়ে আসবেন না, এটা আমার অনুরোধ। কারণ অনেকে আছে পরিশ্রম, রোদ্রে যাইতে পারে না, তাপ সহ্য করতে পারে না, তাদের কনস্ট্রাকশন বিষয়ে না আসাই আমি বেটার মনে করি। আর যারা রোদ্র সহ্য করতে পারেন, পরিশ্রমী ব্যক্তি, তারা কনস্ট্রাকশনে আসেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। অন্য আরেকদিন ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে ফ্যাক্টরি বা অন্যান্য সেক্টরের বিষয়, বেতন কেমন, কত টাকা বেতন পাবেন, সেই বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।